তাফসিরে সাঈদী সূরা আসর, সূরা আসরের উপরে তাফসির করেছিলাম চট্টগ্রামে ৫ দিন। ৩৬ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গিয়েছিল। ৭৮৮ পৃষ্ঠা ছোট্ট সূরাটির তাফসির, ৭৮৮ পৃষ্ঠা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা আসর যদি কেউ বোঝে আর যদি কেউ আমল করে, তার হেদায়েত হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য কোরআনের এই ছোট্ট সূরাটাই যথেষ্ট।